হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু ইজি বাই বিজয় অর্থাৎ ইংলিশ গ্রামার বাই বিজয়। আজকে আমরা চলে এসেছি প্রোনাউন্সিয়েশন অর্থাৎ যার বাংলা অর্থ উচ্চারণ প্রণালী, তার 7 মানে সপ্তম অধ্যায় এসে গেছি। এখানে আমরা কি জানব? ভাওয়েল আই যে রয়েছে এই বর্ণটির উচ্চারণ 3 ভাবে হয়। এর পূর্বের ভিডিওগুলোতে আমি ভাওয়েল এ এবং ই কতগুলো উচ্চারণ সৃষ্টি করতে পারে সেই সংক্রান্ত ভিডিও পূর্বে রয়েছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। চ্যানেলে গিয়ে কীভাবে দেখতে হয় তার প্রসেস আমি জানাবো, অথবা এই ভিডিওর শেষে পেয়ে যাবে তোমরা। ঠিক আছে? এই ভাওয়েলগুলোর কিন্তু যে উচ্চারণ হয় তা কিন্তু অবশ্যই জানতে হবে, কারণ এইগুলোর উপর নির্ভর করে কিন্তু আমরা শব্দের উচ্চারণ করে থাকি। তাই তোমরা কিন্তু একদম গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওগুলি দেখবে ও খাতা পেনে তুলে নেবে। তো বন্ধুরা, চলো শুরু করি। আমরা দেখব আই বর্ণটির উচ্চারণ 3 ভাবে হয়, আই, ই, আ। তবে কিন্তু আমরা এগুলো দেখব উদাহরণের সহিত। এরকম আমরা কিছু উদাহরণ দেখব। তারপরে আমরা ইজি বাই বিজয় চ্যানেলের সমস্ত ভিডিও দেখার কৌশল ও টেলিগ্রাম ও ফেসবুক পেজে যুক্ত হওয়ার পদ্ধতি বানাবো, এবং শেষে লাইক শেয়ার কমেন্ট তো থাকবেই। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। দেখো, এখানে একজন বন্ধু রয়েছে, আমাদের মতনই বন্ধু। হয়তো তোমরা ভাবছো এই বন্ধুর বয়স একটু বেশি, হতে পারে। আমরা কিন্তু সবাই বন্ধু, তাই তো? দেখো, এখানে ইনি কী করছেন, অর্থাৎ ইনি নয়, এই বন্ধুটি কী করছেন? রুটি খাচ্ছেন, অর্থাৎ রুটিতে কামড় দিয়ে খাচ্ছেন। এই যে কামড় দেওয়া, তাকে আমরা ইংলিশে কী বলবো? বাইট, BITE। তাহলে কি হলো? এই কামড় দেওয়াকে আমরা ইংলিশে বলি বাইট। আর এই বাইট যে শব্দটি রয়েছে বা ওয়ার্ডটি রয়েছে তা কিন্তু 4টি লেটার্সের সংমিশ্রণে তৈরি হয়। কি কি? BIT আর হচ্ছে ই। ঠিক আছে? এই 4টি লেটার্সের সংমিশ্রণে নির্মাণ হয় বাইটের। এবার আমাদের দেখতে হবে এই 4টি লেটার্স কী সাউন্ডের সৃষ্টি করেছে। তবে সবচেয়ে কিন্তু গুরুত্ব আমরা দেব হচ্ছে এই আইর ওপরে, কারণ এখন আমরা আই বর্ণকে নিয়ে কিন্তু আলোচনা করছি। দেখো, এখানে এই যে বি এখানে সৃষ্টি করছে উচ্চারণ ব, আই সৃষ্টি করেছে এখানে আই, টি এখানে ট, আর এই যে ই এর কিন্তু কোনো সাউন্ড নেই। এ কিন্তু এখানে কোনো সাউন্ড উৎপন্ন করবে না, তাই আমরা কিন্তু শূন্য লিখেছি। তাহলে কি হলো? এই ব আর আই মিলে হলো বাই, আর ট তার সঙ্গে যুক্ত হয়ে গেল, দিয়ে হলো বাইট, অর্থাৎ যার বাংলা অর্থ কামড়ানো। বোঝা গেল? এবার চলে এসো এখানে। দেখতে পাচ্ছ এখানে কিছু ফুল রয়েছে। ফুলগুলো দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে। সেই সুন্দর ইংরেজি আমরা বলি হচ্ছে ফাইন। ঠিক আছে? ফাইন বাংলা অর্থ সুন্দর। এই যে ফাইন যে ওয়ার্ডটি রয়েছে একই রকম, এটাও কিন্তু হচ্ছে 4টি লেটার্সের সংমিশ্রণে তৈরি হয়েছে। FIN আর হচ্ছে ই। ঠিক আছে? এফ, ই নয় কিন্তু এফ। এবার দেখো, এই যে এফ, এ কিন্তু এখানে ফ উচ্চারণের সৃষ্টি করেছে। একই রকম কিন্তু আই কিন্তু এখানেও আই উচ্চারণের সৃষ্টি করেছে। এন সৃষ্টি করেছে দন্তের ন, আর একই রকম কিন্তু এখানে ইর কোনো সাউন্ড নেই, অর্থাৎ শূন্য। তাহলে দেখো, আই কিন্তু আগের যে উদাহরণটা দেখলাম আমরা, সেখানে কিন্তু আই সৃষ্টি করেছে উচ্চারণের, আর এখানে কিন্তু হচ্ছে আই উচ্চারণের সৃষ্টি করেছে। তাহলে এই ফ আর আই যুক্ত হয়ে হলো তোমার হচ্ছে ফাই, আর দন্তেন যুক্ত হয়ে তোমার হলো ফাইন। ফাইনের বাংলা অর্থ হচ্ছে সুন্দর। এবার চলে এসো এখানে। দেখতে পাচ্ছ এখানে একটি পেন রয়েছে, অর্থাৎ আমরা গুরুত্ব দেব এই পেনের যে নিব রয়েছে এই নিব অংশটিকে। এইটি হচ্ছে 3টি লেটার নিয়ে তৈরি হয়, NIB। বাংলা অর্থ হচ্ছে কলমের নিব। এবার দেখব যে এই নিব যে শব্দটি রয়েছে এইখানে
আই কি উচ্চারণের সৃষ্টি করছে, এইটি আমাদের দেখার বিষয়বস্তু। এখানে দেখো এন সৃষ্টি করেছে দন্তের ন, আই সৃষ্টি করেছে কিন্তু হর্ষইকারের। দেখতে পেলে এখানে আই কিন্তু এখানে হর্ষইকার সৃষ্টি করেছে, এই গোলটা তোমরা ধরবে না, ঠিক আছে। আর এখানে বি কিন্তু সৃষ্টি করেছে ব, তাহলে কি হলো NIB নিব, বাংলা অর্থ কলমের নিব। তাহলে আমরা দেখতে পেলাম যে আগের উদাহরণগুলিতে কিন্তু আই সৃষ্টি করেছে আই উচ্চারণের, কিন্তু এখানে সৃষ্টি করেছে হর্ষইকারের। দেখতে পেলে যে শব্দের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু আই তার উচ্চারণেও পরিবর্তন ঘটাচ্ছে। এবার দেখো, দেখতে পাচ্ছ একজন বন্ধু, এই যে একটা কাটারি রয়েছে, আমরা আগে কাতানো বলি, সেই কাটারি দিয়ে হচ্ছে কাঠ কাটছে, অর্থাৎ কাঠে সে আঘাত করছে। এই যে আঘাত করা, একে আমরা ইংলিশে কি বলি, হিট। হিট করা মানে আঘাত করা। এই যে হিট শব্দটি বা ওয়ার্ডটি রয়েছে, এই ওয়ার্ড তোমরা কিন্তু ওয়ার্ড বলবে না, আমরা প্রায় ওয়ার্ড বলি, অ্যাকচুয়াল প্রকৃত উচ্চারণ কিন্তু হচ্ছে ওয়ার্ড, ঠিক আছে। এইটি কিন্তু 3টি লেটার্সের সংমিশ্রণে গঠিত, এইচ, আই আর টি। এখানে দেখো এইচ কিন্তু সৃষ্টি করেছে হ উচ্চারণের, এই এইচ কি উচ্চারণ সৃষ্টি করে বা টি কি উচ্চারণের সৃষ্টি করে তা কিন্তু আমরা পরবর্তীকাল যখন আমরা কনসোন্যান্টস বা ব্যঞ্জন বর্ণগুলি নিয়ে আলোচনা করব তখন আমরা বলবো। এখন আমরা শুধুমাত্র ভাওয়েল নিয়ে আলোচনা করছি, তাই তোমরা কিন্তু ভাওয়েলের উপর গুরুত্ব প্রদান করো। এবার দেখো এখানে হচ্ছে আই, একই রকম কিন্তু আই এখানে হর্ষইকারে সৃষ্টি করেছে, এটা ধরবে না। আর টি এখানে ট সৃষ্টি করেছে, তাহলে কি হলো, হ আর হর্ষইকার হলো হি, আর ট যোগ হলো ট, তাহলে হিট হলো হিট। হিট মানে আঘাত করা। তাহলে আমরা দেখলাম এখানে আই কিন্তু হচ্ছে হর্ষইকারের সৃষ্টি করেছে। এবার আমরা দেখব কি যে এখানে আই কি উচ্চারণের সৃষ্টি করেছে। এখানে দেখো একটি পাখি রয়েছে, অবশ্যই এটা পায়রা। এই পাখিটিকে আমরা ইংলিশে বলবো বার্ড। কী বলবো, বার্ড। কীরকম হবে, বয় আকার ডয় রেপ, বার্ড, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে বার্ড। এই বার্ড দেখতে পাচ্ছ 4টি লেটার্সের সংমিশ্রণে তৈরি হয়েছে, BIRD। এবার এখানে দেখো এই যে বি এখানে ব উচ্চারণের সৃষ্টি করেছে, আর আই কিন্তু সৃষ্টি করেছে আ। খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আই আ উচ্চারণের সৃষ্টি করেছে। আগের উদাহরণগুলিতে কিন্তু আই সৃষ্টি করেছিল হর্ষইকারের, আই সৃষ্টি করেছিল, কিন্তু এখানে উৎপন্ন করছে আ উচ্চারণের। দেখতে পেলে শব্দের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কেমন করে আয়ের উচ্চারণের পরিবর্তন ঘটছে। আর এখানে কিন্তু রয়ের উচ্চারণ সৃষ্টি করেছে, আর ডি এখানে ড। তাহলে এই ব আর আ যুক্ত হয়ে হলো বা, আর এই রটা হচ্ছে ডয়ের উপরে উঠে গেল, দিয়ে হলো বার্ড। রটা এখানে রেপ হয়ে গেল, ঠিক আছে, দিয়ে হলো বার্ড। বার্ডের বাংলা অর্থ হচ্ছে পাখি। এবার এখানে দেখো একজন বন্ধু রয়েছে, এই বন্ধুটিকে অবশ্যই একজন ইনি বালিকা, সেই কারণে বালিকাকে ইংরেজিতে বলা হয় গার্ল, GIRL, গার্ল। এই গার্ল 4টি লেটার্সের সংমিশ্রণে তৈরি, দেখতে পাচ্ছ GIRL। এই জি এখানে উচ্চারণ সৃষ্টি করেছে গ, আয়ও কিন্তু এখানে আ, দেখতে পাচ্ছ আ, ভালো করে লক্ষ্য করো, আই কিন্তু এখানে আ উচ্চারণের সৃষ্টি করেছে। আর র এখানে কিন্তু সরি র নয় আর, এখানে র উচ্চারণের সৃষ্টি করেছে, আর এল হচ্ছে ল। তাহলে কি হলো, এই গ সঙ্গে আ যুক্ত হয়ে হলো গা, আর এই রটা হচ্ছে লয়ের উপরে রেপ হয়ে গেল, দিয়ে হলো গার্ল, বাংলা অর্থ বালিকা, ঠিক আছে। এবার বন্ধুদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই যে আই, এর উচ্চারণ কখন কীরকম হয়, অর্থাৎ কখনো এই আইটি উচ্চারণ করছে আইর মতো, কখনো ইর মতো, কখনো আর মতো। দেখো বন্ধুরা, কখন আই কিভাবে উচ্চারণ সৃষ্টি করবে তা কিন্তু আমাদেরকে উদাহরণ দেখে দেখে পড়তে হবে এবং মনে রাখতে হবে। তবে হ্যাঁ,
আই কিন্তু এই 3টি উচ্চারণই সৃষ্টি করবে, এর বাইরে কিন্তু কোনো উচ্চারণ সৃষ্টি করবে না। তাই তোমরা কিন্তু অবশ্যই খাতা পেনে এগুলো তুলে নাও এবং মনে রাখার চেষ্টা করো। আমি যখন পরবর্তীকালে আরও প্র্যাকটিস করাবো তোমাদের কিন্তু খুব সহজে প্র্যাকটিস হয়ে যাবে। তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি তোমাদের বন্ধু রয়েছি, তোমাদের উচ্চারণ প্রণালী আমি চেষ্টা করব ঠিক করে দেওয়ার। ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমরা এটুকু দেখলাম। এবার দেখবো হচ্ছে ইজি বাই বিজয় চ্যানেলের সমস্ত ভিডিও কীভাবে দেখা যায়। মনে করো তোমরা এই ভিডিওটি দেখছো, তাহলে দেখতে পাবে যে ভিডিওর বাম পাশে নিচে একটা লোগো রয়েছে এরকম, সেই লোগোতে তোমরা ক্লিক করবে, অথবা তোমরা ইজি পেস বিওয়াই বাই পেস BIJAY এইরকম তোমরা স্পেলিং লিখবে। ঠিক আছে? দিয়ে তোমরা সার্চ করলে এরকম একটা লোগো চলে আসবে, এই লোগোতে তোমরা ক্লিক করবে, ক্লিক করে দেখবে এরকম চলে আসবে। এখানে ভিডিও অপশান রয়েছে, এখানে তোমরা ক্লিক করে পরপর ভিডিও পেয়ে যাবে। অথবা তোমরা প্লে লিস্টে যেতে পারো, এখানে প্লে লিস্টে দেবে এরকম রয়েছে ওয়ার্ড অ্যান্ড প্রোনাউন্সিয়েশন, এখানে তোমরা পেয়ে যাবে ভিডিওগুলি। আর তোমরা টেলিগ্রাম ও ফেসবুক পেজে যুক্ত হতে পারো। কীভাবে যুক্ত হবে, তোমরা যে ভিডিওটি দেখছো এখন দেখতে পাবে তার নিচে এরকম একটি ডাউন অ্যারো রয়েছে, অর্থাৎ এই চিহ্ন তোমরা ক্লিক করবে। এই চিহ্নে ক্লিক করার পরে দেখতে পাবে এরকম একটি চলে আসবে সিন, সেখানে তোমরা রিড মোরে ক্লিক করবে এবং করার পরে দেখতে পাবে যে দুটো লিঙ্ক রয়েছে, একটা হচ্ছে টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক আর একটা ফেসবুক পেজে যুক্ত হওয়ার লিঙ্ক। তোমরা এই লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারো। তবে হ্যাঁ, টেলিগ্রামে যুক্ত হতে গেলে অবশ্যই কিন্তু টেলিগ্রাম অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তারপর তোমরা হচ্ছে ইজি বাই বিজয় বলে সার্চ করে জয়েন হতে পারো। আর তোমরা ফেসবুক পেজে যুক্ত হতে পারো অন্য প্রসেসের মধ্য দিয়ে। কি, তোমাদের ফেসবুক অ্যাপটি ওপেন করবে, সেখানে সার্চে ক্লিক করবে, দিয়ে লিখবে ইজি বাই বিজয় বলে, তাহলে কিন্তু দেখতে পাবে এরকম একটা লোগো চলে আসবে এবং এখানে তোমরা লাইক বটনে লাইক করে যুক্ত হতে পারো। এছাড়া লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেলও ক্লিক করো এবং অল বটনে ক্লিক করো, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমরা টাইম মতো পেয়ে যাবে। তো বন্ধুরা, টাটা, বাই বাই।